सुप्रिय शिक्षार्थीबृंद वीरेंद्र रत्राय अमृता उदय महाविद्यालय पक्ष तुम्हारे आंतरिक शुभेच्छा और अभिनंदन जाना। तो आज के वेब डिजाइन पर आज के द्वितीय क्लास देव प्रथम क्लास नहीं वेब पेज नहीं पढ़िए आज के वेब पेजर परवर्ती वेबसाइट नहीं आज के पढ़ा वेबसाइट चैप्टर हल चतुर्थ अध्याय वेब डिजाइन चतुर्थ अध्याय हे वेब डिजाइन एंड एचटीएमएल चैप्टर नाम। तो देखो सबाई शुद्ध एचटीएमएल पेज तैरी देखा मन करेतु थियोरी एखान आसे से थियोरी सम्पर्क ज्ञान थका प्रयोजन ना परवर्ती एगुलो पढ़े को आनंद पा जाए आज के पढ़ा वेबसाइट। देखो वेब पेजर साथेबसाइटे एक घनिष्ठ सम्पर्क आज पेज छाड़ा साइट तैरी होते पारे ना। हाँ साइट तैरी होगे किन्तु साइटर मध्य जदि कोनो घटनाई ना थाके ताहले सेई साइट आमार तैरी करे लाभ कि? से कारण पेज एवं साइट एके अपरेर साथे एकदम ओतप्रोतभावे जड़ित। तो आमी एर आगे क्लासे वेब पेज निये जा पढ़िएछि सेखाने किन्तु प्रकारभेदगुलो देखिएछि जे स्टैटिक वेब पेज डायनामिक वेब पेज वेबसाइटर क्षेत्र पढ़ाई एक ही भाव पढ़ा एक वेब पेजर प्रकारभेद जेहेतु पढ़े वेबसाइटर क्षेत्र प्रकारभेद तुम्हार ना पढ़ले हबे एक ही लेखा लिखते हैं शुद्ध पेजर जगह एक साइट एबारे देखो वेबसाइट पढ़ा वेबसाइटा कि देखो वेबसाइटा हे हम विश्व विभिन्न जगह सार्वर कथा बोले विश्व विभिन्न जगह सार्वरे रखा असंख्य वेब पेजर समष्टि यटाई हमें वेबसाइट। तब इंटरनेटर साथे कानेक्टेड ये कथाटा बोले भलो है जदिव वेब सार्वर बोलने अवश्य इंटरनेट कानेक्शन से लागानो आ तबु तो ये बोलते इंटरनेटर कानेक्टेड विश्व विभिन्न देश सार्वरे रखा असंख्य वेब पेजे समष्टि केबसाइट। एन देखो पृथ्वी एन तन्मय सबाई शुद्ध वेबसाइट तैरि कर वेबसाइट तैरि ना कर जाब कीवन विभिन्न तथ्य आमी जदि आमार नामे एक वेबसाइट तैरी करे आमार जीवने जा घटेछे समस्त किछु जदि आमार वेबसाइटे आमी धरे राखी ताहले देखा जाबे जे आमार छेले मेये सबाई ओई वेबसाइटेर मध्ये ढुके तारा आमार विभिन्न तथ्य देखते पारबे मनेर दिक दिये तारा शांति पाबे। तो आमादेर देखो एखन सेई वेबसाइट आमरा वेबसाइटेर आमरा संज्ञा बोलेछि एबारे हलो आमादेर वेबसाइट हच्छे दुई प्रकार एक हलो स्टैटिक वेबसाइट और एक हमारे डायनामिक वेबसाइट। स्टैटिक और डायनामिक वेबसाइट ये वेबसाइट स्टैटिक वेबसाइट गुलो तो काके बोले आगे क्लासे स्टैटिक वेब पेज बोलेछि एखन बोलतेछि आबार स्टैटिक वेबसाइट बोलते पेजर कथा सैटर कथा बोल जो वेबसाइट रान करेबसाइट रान करबसाइटर मध्य पेजगुलो आर डेटार जदि कोवर्तन ना घटाते परि तटा के स्टैटिक वेबसाइट बोझा गया। एबारे देखो डायनामिक वेबसाइट डायनामिक वेबसाइट एक ही रकम
যে ওয়েবসাইট রান করার পর ওই ওয়েবসাইটের ভিতরে যে পেজগুলো থাকে সেই পেজগুলোর ডেটার যদি আমরা অভ্যন্তরীণ ডেটার যদি আমরা পরিবর্তন ঘটাতে পারি তাহলে সেই সাইটটাকে আমরা বলে থাকি ডাইনামিক ওয়েবসাইট। দেখো স্ট্যাটিক ওয়েবসাইট তৈরি করতে যা লেগেছে এই স্ট্যাটিক ওয়েব পেজের ক্ষেত্রে আমি যা বলেছি এখানে একই জিনিস। স্ট্যাটিক ওয়েবসাইট তৈরি করার জন্য আমাদের HTML CSS লাগবে, ডাইনামিক ওয়েবসাইট তৈরি করার জন্য আমরা PHP ASP তোমার জাভাস্ক্রিপ্ট এই যে এইগুলো আমাদের এই এটার উন্নয়ন করতে হলে এগুলো আমাদের লাগবে। আর একটা কথা হলো যে এই যে স্ট্যাটিক ওয়েবসাইট আমাদের এই স্ট্যাটিক ওয়েবসাইটে যে কোনো কিছু তুমি আপলোড দিতে যাও নো হবে না, আপলোড নিতে তাকে অনেক প্রক্রিয়া অবলম্বন করতে হবে। এবারে দেখো এটাকে তোমার কিন্তু ডাইনামিক ওয়েবসাইটে আমরা আপলোড দিতে পারবো, আপডেট করতে পারবো, কিন্তু ওটার ক্ষেত্রে সেটি সম্ভব নয়। এখন দেখো এই ডাইনামিক ওয়েবসাইট আমাদের জীবনের জন্য অনেক কিছু বয়ে আনতেছে। এই ডাইনামিক ওয়েবসাইট ব্যবহার করে আমরা আমাদের জীবনে অনেক তথ্য আমরা পেয়ে যাচ্ছি। আমাদের যেমন বিভিন্ন রাইটার আছে তাদের বিভিন্ন মানে লেকচার আছে, লেকচার বলতে তাদের বইয়ের বিভিন্ন তথ্যগুলো বিভিন্ন টিচাররা উপস্থাপন করেছে সেগুলো আমরা দেখে আমরা প্রলুব্ধ হচ্ছি, সেগুলো দেখে আমরা অনেক কিছু শিখতে পারতেছি। এই যে আমাদের সব হচ্ছে আমাদের ডাইনামিক, তাই ডাইনামিক ছাড়া পৃথিবী অচল। সে কারণে তুমি স্ট্যাটিক ওয়েবসাইট সম্পর্কে যদি ভালো জ্ঞান অর্জন করতে পারো আস্তে আস্তে তুমি যত দক্ষতা অর্জন করবে ডাইনামিক ওয়েবসাইট তুমি তৈরি করতে পারবে। এ গেল আমাদের স্ট্যাটিক এবং ডাইনামিক ওয়েবসাইটের ইতিহাস। এখন আমরা এখান থেকে আমরা পড়াবো আইপি অ্যাড্রেস। দেখো আইপি অ্যাড্রেসটা কি, তো এখন দেখো আইপি অ্যাড্রেস, আইপি অ্যাড্রেসটা দেখাবো। আইপি অ্যাড্রেস, আইপি অ্যাড্রেসটা কি দেখো, এটার নাম হলো ইন্টারনেট প্রোটোকল, ইন্টারনেট প্রোটোকল, প্রোটোকল অ্যাড্রেস, ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস। প্রশ্ন হলো ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেসটা কি। এবার দেখো আমাদের এই প্রোটোকলটা এটা আমাদের জানতে হবে, প্রোটোকল এই প্রোটোকল জিনিসটা কি। প্রোটোকল জিনিসটা হলো আমরা এই যে কম্পিউটার থেকে কম্পিউটারে বা মোবাইল থেকে মোবাইলে যে ডিভাইস থেকে ডিভাইসে আমরা ডেটার আদান প্রদান করি, এই ডেটা আদান প্রদানের যে রীতিনীতি বা কৌশল এটার নামই হচ্ছে মূলত প্রোটোকল। গেল ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস, এটা আবার কি জিনিস। দেখো আমরা আমাদের প্রত্যেকের একটা সুনির্দিষ্ট নাম আছে, নাম ধরে ডাক দিলে আমরা রেসপন্স করি। তবে ইন্টারনেটের সাথে কানেক্টেড যে কম্পিউটারগুলো আছে, ইন্টারনেটের সাথে কানেক্টেড যে কম্পিউটারগুলো আছে সেই কম্পিউটারগুলোকে সুনির্দিষ্টভাবে চিহ্নিত করার জন্য একটা আইডি নম্বর বা আইডেন্টিফিকেশন নম্বর আমরা ব্যবহার করে ব্যবহার করা হয়। এই যে আইডেন্টিফিকেশন নম্বরটি ব্যবহার করা হয় তাকে আমরা বলে থাকি আইপি অ্যাড্রেস। প্রত্যেক স্টুডেন্টের সুন্দর করে এই জ্ঞানগুলো মনে রাখতে হবে। আবার আমরা বলি যে ইন্টারনেটের সাথে কানেক্টেড যে কম্পিউটারগুলো আছে এই কম্পিউটারগুলোই তো একে অপরের সাথে তথ্যের আদান প্রদান করে থাকে, তথ্য শেয়ার করে। এই কম্পিউটারগুলোকে সুনির্দিষ্টভাবে আমি চেনার জন্য যে সুনির্দিষ্টভাবে আইডেন্টিফাই করার জন্য বা চিহ্নিত করার জন্য একটি আইডি নম্বর ব্যবহার করা হয় আর সেই আইডি নম্বরকে আমরা বলে থাকি আইপি অ্যাড্রেস। এবারে প্রশ্ন হলো এই আইপি অ্যাড্রেসের জন্য মূলত দুটো ভার্সন ব্যবহৃত হয়, দুটো ভার্সন। এক নম্বর হলো আইপি ভি4, আরেকটি হচ্ছে আমাদের আইপি ভি6।
এই দুটো ভাষণ আমাদের প্রচলিত আছে। এদের মধ্যে আমাদের বহুল প্রচলিত ভাষণ হচ্ছে আমাদের হচ্ছে আইপি ভিপো, এটি হলো বহুল প্রচলিত এবং নতুন প্রচলিত। কিন্তু দেখো এই যে আইপি ভিপো, এই যে আইপি অ্যাড্রেসটা, এই ভাষণটা, তাহলে এটাকে আমরা বলতে পারি কি ইন্টারনেট প্রোটোকল ভার্সন 4, আর এটাকে বলবো কি ইন্টারনেট প্রোটোকল ভার্সন 6। মনে আছে? তাহলে এখন দেখো এই যে আইপি ভিপোর সিস্টেম, এই সিস্টেমে একটা আইপি অ্যাড্রেসকে প্রকাশ করতে হলে আমাদের কি করতে হয়, কতগুলো বাইনারি সব ডিজিট আমরা ব্যবহার করে থাকি, সেগুলো কিভাবে, দেখো এর সাইডটা আমাদের অংশ থাকে, সাইডটা অংশ যেমন আমি একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি, 1 1 0 0 1 0 1, এত, তারপরে হচ্ছে ও 1, বা প্রথমটা 0 দাও, 1 0 1 0 1 0, 2 4 6 8, এবারে হলো 0 0 0 1 0 1 0 1, এবারে হলো 0 0 0 0 1 0 1 1, 2 4 6 8। এই যে আইপি ভিপোর সিস্টেম পড়াচ্ছি, আইপি ভিপোর সিস্টেমে একটা আইপি অ্যাড্রেসকে প্রকাশ করার জন্য এরকম একে চারটা অংশে ভাগ করা হয়েছে। এই যে চারটা অংশে ভাগ করা হয়েছে, প্রতিটা অংশে লক্ষ্য করো কয়টা করে বাইনারি সংখ্যা আছে, 8টি করে বাইনারি সংখ্যা আছে। তাহলে আমরা বলতে পারি যে একটা আইপি অ্যাড্রেস প্রকাশ করতে আইপি ভিপোর সিস্টেমে কয়টা বাইনারি ডিজিট প্রয়োজন, সেটা 32টি, 32টি বাইনারি ডিজিট আমাদের প্রয়োজন। একজন স্টুডেন্ট প্রশ্ন করল যে স্যার তাহলে এই অংশটাকে কি বলে? হ্যাঁ, প্রতিটা অংশের মধ্যে 8টা বাইনারি ডিজিট রয়েছে বলে এদেরকে আমরা অক্টেট নামে অভিহিত করতে পারি। পরীক্ষায় প্রশ্ন আসলো আইপি ভিপোর সিস্টেমে কয়টি অক্টেট ব্যবহৃত হয়, 1 2 3 4, 4টি অক্টেট ব্যবহৃত হয়। এবারে এই যে 4টা অক্টেট যদি ব্যবহৃত হয়, তাহলে প্রতিটা অক্টেটকে ওই ডট চিহ্ন দিয়ে পৃথক করা হয়েছে। তাহলে এখন প্রশ্ন একজন বললো স্যার ওই ডট চিহ্নটাকে কি বলে? ওটির নাম হচ্ছে প্রিয়ড, ওটির নাম হচ্ছে প্রিয়ড, এই যে প্রিয়ড, প্রিয়ড, তাহলে প্রিয়ড দিয়ে প্রতিটা অক্টেটকে আমরা আলাদা করে থাকি। এখন দেখো এই যে আইপি ভিপোর সিস্টেমে আমরা বলেছি যে এখানে 32টা টোটাল, একটি আইপি ভিপোর সিস্টেমে একটি আইপি অ্যাড্রেসকে প্রকাশ করতে টোটাল 32টা বিটের প্রয়োজন। এখন যদি বলে যে স্যার এই যে 32টা বিট প্রয়োজন, এই 32টা বিট দিয়ে কয়টা কম্পিউটারে আমি আইপি অ্যাড্রেস বা ইন্টারনেট কানেকশন আমি দিতে পারি? হ্যাঁ, কম্পিউটার মূলত কয়টা সংখ্যায় কাজ করে? দুটি সংখ্যায় কাজ করে, লেখো 2। এবারে টোটাল এখানে কয়টা বাইনারি ডিজিট? 32টা বাইনারি ডিজিট, তাহলে এর পাওয়ার দাও তুমি 32। এই 2 to the power 32 তুমি ভাঙিয়ে দেখো ক্যালকুলেটরে, তুমি 2 to the power 32 ভাঙিয়ে দেখো যা হয় অত সংখ্যক কম্পিউটারে আমরা ইন্টারনেট সংযোগ বা আইপি অ্যাড্রেস প্রকাশ করতে পারি। কিন্তু এখন দেখো তাহলে এই যে বর্তমানে এত সংখ্যক কম্পিউটারে আমরা আইপি অ্যাড্রেস প্রকাশ করতে পারি, বর্তমানে এত ইন্টারনেট গ্রাহক বেড়ে গেছে যে এটি দিয়ে আমরা মূলত এটা দ্বারা সবার আশা আমরা পূরণ করতে পারবো না, ওই অসুবিধা দূর করার জন্যই এই আইপি ভি6 পদ্ধতির উদ্ভব হয়। এখন আমার এই আইপি ভিপোরের আরও কতগুলো কথা রয়ে গেছে, সেগুলো আমি এখন দেখাব।
এখানে দেখো আমাদের এগুলো সব এমসিকিউর জন্য আমাদের খুব দরকার, সবাই সুন্দর করে শুনতে হবে। এখানে দেখো এখানে দুটো পার্ট আছে, এই যে প্রথম যে দুটো পার্ট আছে বাম দিকে আইপি অ্যাড্রেসের, টোটাল আইপি অ্যাড্রেসের 32টা বিটের বাম দিকের এই যে 16টি বিট অর্থাৎ দুটো অপটেট, এই দুটো অপটেটকে আমরা বলে থাকি নেটওয়ার্ক আইডি, নেটওয়ার্ক আইডি। এবারে পরবর্তী দুটো অপটেটকে আমরা হোস্ট আইডি বলতে পারি। তাহলে প্রশ্ন হলো যে একটা আইপি অ্যাড্রেসের প্রথম দুটো অপটেটকে বা বাম দিকের দুটি অপটেটকে বা এটাই একটা উদ্দীপক দেওয়া হলো, তখন বললো যে এখানে বলা হলো যে চিহ্নিত করে দেওয়া হলো যে এই এটি কোন মানে নেটওয়ার্কটি কি নির্দেশ করে, এটি নেটওয়ার্ক আইডি নির্দেশ করে আর ওটি হচ্ছে আমাদের হোস্ট আইডি। এখন দেখো এমন বাইনারি সংখ্যা এইগুলো যে একজন ব্যবহারকারী যখন তার কম্পিউটারে কোনো ওয়েবসাইটে ওয়েবসাইট সে রান করতে যাবে তখন যদি এই আইপি অ্যাড্রেস ব্যবহার করতে হবে, এখন এই আইপি অ্যাড্রেস যদি এতগুলো বাইনারি সংখ্যা আমাদের মুখস্থ করে রাখা লাগে তাহলে এটা তো বড় কষ্টের ব্যাপার, মেধার দরকার। সে কারণে করা হয়েছে কি এটাকে আমাদের ডেসিমেলে প্রকাশ করা হয়েছে। এখন ডেসিমেলে কিভাবে প্রকাশ করা হয়েছে দেখো সেই সিস্টেমটা, তো আমরা এইগুলোর উপরে এরকম যদি আমরা লিখে দিই দেখো এটার প্রত্যেকটার উপরে এই যে দেখো 1, 2, 4, 8, 16, 32, 64, 128, হ্যাঁ তাহলে এই কোডটার মান বের হলো কত 128, 64, তোমার হাতে ক্যালকুলেটর থাকবে সহজে বের করে ফেলবা 2, 8, 2, 10, 14, 14, 22, হাত থাকে 2, 7, 8, 10, 7, হাত থাকে 202, এটার মান এসে গেল 202। এটা এইভাবে 1, 2, 4, 8, 16, 32, 64, তাহলে এটা হচ্ছে 64 এক বরাবর হলো আমাদের 16, এটা হলো এক বরাবর 4, এটা হলো 1, তাহলে হলো 5, 7, 11, 15, 7, 1, 1, 6, 2, 8, এটি হলো 85। তাহলে এইটার মান হলো 1, 2, 4, 8, 16, 16, 8, 20, 21, এটা পেলাম 21, 1, 2, 4, 8, 8, 2, 10, 11। দেখো তাইলে যখন আমরা ডিসিপ্লিনে প্রকাশ করতে গেছি তার মান হয়ে গেছে 202, এত এত এত, এটুকু আমাদের মনে রাখা আমাদের সহজ উঠছে। আর একটা জিনিস কিন্তু মুখস্থ রাখতে হবে, এটিও এমসিকিউ, এই যে প্রতিটা অপটেট তুমি এখানে দেখিয়েছো প্রতিটা অপটেটের মান, এই যে প্রত্যেকটা অপটেট এর প্রত্যেকটা অপটেটের মান 0 থেকে 255 পর্যন্ত হতে পারবে, এই মানটি 0 থেকে 255 মধ্যে থাকতে পারবে, প্রত্যেকটি মান 0 থেকে 255 পর্যন্ত হতে পারবে। এক এক ব্যবহারকারী এক একটি আইপি অ্যাড্রেস, একটা কম্পিউটারের জন্য কেবলমাত্র একটা আইপি অ্যাড্রেস, অন্য কোনো আইপি অ্যাড্রেসের সাথে এটা আমাদের মিলবে না, সে কারণে আমাদেরকে এটি কিন্তু বুঝতে হবে তোমার একটি আইপি অ্যাড্রেস এভাবে আমাদের হবে। এখন দেখো এই যে তাহলে আমরা কি একটা আইপি অ্যাড্রেসকে কিসে কিসে প্রকাশ করতে পারি, আমরা তাকে 1 নম্বরে আইপি অ্যাড্রেস প্রকাশিত হয় দশমিকে প্রকাশ করতে পারি, এবারে বাইনারি, আরেকটা হচ্ছে আমাদের হেক্সা, 3 নম্বরে আমাদের হেক্সা ডেসিমেল, হেক্সা ডেসিমেল। তাহলে আইপি অ্যাড্রেসকে প্রকাশ করার জন্য তিনটা পদ্ধতি আমরা ব্যবহার করতে পারি, দশমিক, বাইনারি আর আছে হেক্সা ডেসিমেল। এখন ধরো একজন স্টুডেন্ট বলো স্যার অপটেটও তো আপনি নিয়ে আসছেন, এগুলোকে প্রত্যেকটাকে বলে একটি অপটেট, অপটেট 8টি বাইনারি সংখ্যা ব্যবহৃত হয়েছে বলে এদেরকে বলা হয় অপটেট। প্রশ্ন হলো সেকেন্ড এই ধরনের আইপি অ্যাড্রেস এটিও আমাদের মুখস্থ রাখা কঠিন, এটিও মুখস্থ রাখা কঠিন, এই মুখস্থ রাখার হাত থেকে আমাদের রেহাই পাওয়ার জন্য আমাদের আরেকটি পদ্ধতির উদ্ভব হয়েছে,
আমরা পরবর্তীতে আমরা এটা দেখাবো আরেকটু আইবি ফিজিক্স সম্পর্কে আমরা একটু বলে দেই তাহলে আমাদের এটা হয়ে যাবে তাহলে দেখো তাহলে আমরা এখন আইপি অ্যাড্রেস তাহলে আইপি অ্যাড্রেসে আমরা আইপি ভিপোর হয়ে গেল আইপি ভি6 এখানে দেখো ইন্টারনেট প্রোটোকল ভার্সন 6 এই ভার্সনটি বর্তমানে যে আইপি ভিপোর ব্যবহার করা হচ্ছে এটি এই সময়ের জন্য মানুষ ছেলে মেয়ে সবাই ইন্টারনেট ইন্টারনেট নিয়ে লাভালাভি করছে সুতরাং এই সময়ের জন্য আমাদের এই আইপি ভিপোরে হচ্ছে না এর জন্য দরকার আমাদের আইপি ভি6 এখন প্রশ্ন হলো এখানে আইপি ভি6 এ কয়টা অংশ ব্যবহৃত হয় ওখানে ব্যবহৃত হয়েছে কিন্তু চারটা অংশ এখানে ব্যবহৃত হয় আটটা অংশ এবং এই যে আটটা অংশ ব্যবহৃত হয় এটা ডট দিয়ে এটা ডট দিয়ে এটা ডট দিয়ে এটা এভাবে এরকম আমাদের আটটা অংশ আমাদের ব্যবহৃত হবে এখন এই যে আটটা অংশ এরকম এক দুই সব আমি কমপ্লিট করলাম না বুঝে নিও আটটা অংশ ব্যবহৃত হয় ওখানে বলেছো আইপি ভিফোরে আমাদের প্রতিটা অংশের আটটা বাইনারি সংখ্যা বা বাইনারি ডিজিট ব্যবহৃত হয় কিন্তু এখানে কিন্তু তা নয় এখানে হলো প্রতিটা অংশে ১৬টা বাইনারি ডিজিট ব্যবহৃত হয় এখন যদি তোমাকে প্রশ্ন করে আইপি ভি6 সিস্টেমে আমাদের টোটাল কয়টি বিট ব্যবহৃত হয় তাহলে এক একটাই যদি ১৬টা ব্যবহৃত হয় ১৬ করে আটবার যদি হয় ৮১৬ কত ১২৮ এই ১২৮টি বাইনারি ডিজিট মনে রাখতে হবে ওখানে হলো ৩২ এখানে হলো ১২৮ এই যে ১২৮টি বাইনারি সংখ্যা ব্যবহৃত হয় তোমাকে যদি প্রশ্ন করে যে এই আইপি ভি6 সিস্টেমে তুমি কয়টা কম্পিউটারে বা কয়জনকে তুমি আইপি অ্যাড্রেস মানে প্রদান করতে পারো তখন হ্যাঁ আমরা তো জানি এই পাওয়ার দিয়ে দিই ভাগ করা হয়েছে এই ক্লাসগুলো দিয়েও আমরা আইপি অ্যাড্রেসকে আমরা বিভিন্ন ভাবে আইডেন্টিফাই করতে পারি যাই হোক অন্তত তোমাদের আমার ধারণা এখন ইন্টারমিডিয়েট ক্লাসে ধারণার প্রয়োজন নেই আমরা এই এতগুলো কম্পিউটারে ইন্টারনেট সংযোগ দিতে পারি কিন্তু এত পারি বলেও আইপি ভি6-এর প্রভাব কিন্তু এখন পর্যন্ত তেমন নেই এর কারণ কি কারণ হচ্ছে যে আইপি ভি6 ব্যবহার করতে গেলে সেখানে সার্ভার ব্যবহারকারী এদের মধ্যে আমাদের সমঝোতার ক্ষেত্রে আমাদের দেখা গেছে যে অনেক সমস্যার সৃষ্টি হয় বলে আইপি ভি6 এর প্রভাব এখন পর্যন্ত তেমন পরিলক্ষিত হচ্ছে না তবে অচিরেই আইপি ভি6 যাতে পৃথিবীতে এটি সঠিকভাবে বাস্তবায়িত হতে পারে তার জন্য বিজ্ঞানীরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে অচিরেই হয়তো বা এর প্রভাব তুমি জানতে পারবে সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো তোমার ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবে সবাই সুস্থ থাকো ভালো থাকো সকলকে অনেক অনেক ধন্যবাদ